এমন সুন্দর চিকেন ফ্রাই বাড়িতে তৈরি করতে চাইলে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আমি কিভাবে চিকেন ফ্রাই তৈরি করি সেই রেসিপি। দেখুন, এখানে আমি এই সব মশলার উপকরণ দিয়ে আমি চিকেন ফ্রাইটি মিক্স করে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি। আটার ভিতরে আমি একটু শুকনো মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিয়েছি। এবার আমি মাংসগুলো আটার ভিতর দিয়ে আমি ভালো করে, দেখুন, আমি এক পিস করে নিয়ে ভালোভাবে আটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন, এখানে আমি কোথাও ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি। এইভাবে আমি ভালোভাবে ভালোভাবে আমি, দেখুন, মিক্স করে নিয়ে আমি একটি পাত্রে পানি রেখে দিয়েছিলাম। পানির ভিতর আমি এইভাবে একটু রেখে দিয়েছি। দেওয়ার পরে উঠিয়ে আবারও আমি সেই আটার ভিতর দিয়ে ভালোভাবে আমি প্রত্যেকটা ভালো করে এই যে এইভাবে হাত দিয়ে চেপে নেব। কেমন হয়েছে নেওয়ার পর আমি এইভাবে 2 থেকে 3 বার পানির ভিতর দিয়ে আমি এটা করে নিয়েছি। আপনারা যে যেমন সেইভাবে আপনারা 1 বারও দিতে পারেন, 2 বারও দিতে পারেন, 3 বারও দিতে পারেন। আপনারা যে যেমন পারেন সেইভাবে চিকেন ফ্রাইটি তৈরি করতে পারবেন। এক পিস করে কড়াইতে দেখুন কিভাবে আমি চিকেন ফ্রাইটি তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি দেখুন একটা করে উল্টিয়ে দিই ভালো করে মিডিয়াম আঁচে। আপনারা সবগুলো চিকেন সুন্দর করে ভেজে নেবেন, তাহলে চিকেনটা খেতে অনেক মজাদার হবে। যে দেখুন, সবগুলো চিকেন ফ্রাই আমি কিভাবে ভেজে নিয়েছি। ভাজার পরে দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও অতটা সুস্বাদু। আপনারা বাসায় একবার আমার এই রেসিপিটি ফলো করে ট্রাই করলে বুঝতে পারবেন এটা খেতে কতটা সুস্বাদু ও মুসমুসে ও মজাদার। এমন আরও নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন আর বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে অনেক ধন্যবাদ।